হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমরা আমাদের দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো আজকে কি কি আছে সেটা দেখা যাক। আজকে আছে প্লেন রাইস আছে, আর আছে কচু পাতায় সর্ষে বাটা, আর আছে মাছের ঝোল, দেখতেই পাচ্ছ তোমরা, আর আছে করলা ভাজা, আর আছে এটা কি, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। ঠিক আছে, তো চলো স্টার্ট করা যাক। এটা হচ্ছে কাঁচা লঙ্কা। ওটা সবাই জানে, কাঁচা লঙ্কা। হ্যাঁ, ওটা কাঁচা লঙ্কা সবাই জানে। চলো স্টার্ট করা যাক। প্রথমে মাছের ঝোলটা খেয়ে দেখা যাক। জানি ভালোই হবে, কারণ মা ভালোই রান্না করে। মাছের ঝোল দিয়ে খাওয়া যাক। খুব সুন্দর হয়েছে। তার আজকে সাথে লেবু আছে। তার সাথে লেবু আছে, টক টক। কাঁচা লঙ্কা খুবই ভালো খাওয়া, ভিটামিন সি পাওয়া যায়। বন্ধুরা, আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। তুমি লেবুটা খাও। এই লেবুটা খুবই ভালো টেস্ট, আর গন্ধটাও খুব সুন্দর। খুবই ভালো খেতে। ভাত দিতে না। ভাত দেবো আর একটু না। টাকা একবার লাগলে নেবো। এবার এই কচু পাতা সর্ষে বাটাটা খেয়ে দেখা যাক।
টেস্ট খুবই সুন্দর হয়েছে। এটা তো আমার ফেভারিট, কচু পাতা সর্ষে বাটা। তোমরা খেয়েছো কিনা জানি না। ট্রাই করে দেখতে পারেন, নতুন রেসিপি কিন্তু খুব টেস্টি খেতে। জানা না থাকলে দেখে নেবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি একটু ভাত নিই। তোমাকে দুটো ভাত দিই। এটা হচ্ছে রুই মাছ। ঠিক বললাম তো? রুই মাছ ওটা। এবার মাছ চেনে না। আমি মাছ চিনি না, তো কিছুটা তো দেখলে বোঝা যায়। মাছটা খুবই ভালো মাছ। তুমি তো স্টার্টও করে দিয়েছো। আমি এখনো খাই নাই, আজ আমি করবো। খুব আশ্চর্য, তবু কাজ দেরি করে লাভ নেই। আজকে অনেক ভাত খেয়ে ফেললাম। দুটো ভাত না, बस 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 कल लगবে না।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে জানাবে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে তো আমাদের চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।